হ্যালো ভিউয়ার্স, দিস ইজ রাজ ফ্রম টেক ফুড। আশা করছি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো বন্ধুরা, চলে আসলাম আমি আর আমার ছেলে ফাইজান। আজকে আমরা নতুন আরেকটি ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করতে এসেছি। আর আজকেও কিন্তু একটা ফ্রোজেন ফুড আছে, আর সেটা হচ্ছে এই যে দেখো, এসেনশিয়ালস এর চিকেন কাটলেট। আজকে আমরা চিকেন কাটলেট ট্রাই করব। সো ইয়েস, এই যে দেখো কাটলেটটা এখানে দেওয়া আছে। এই দেখো কাটলেটটা বেশ বোঝা যাচ্ছে, বেশ সফট। বাহ, কত দাম পড়ছে সেটা তো বললাম। ও আচ্ছা, দাম পড়েছে কত? থ্যাংক ইউ মনে করিয়ে দেওয়ার জন্য। এটার দামটা পড়েছিল 340 টাকা, আর আমরা পেয়েছি 10 পিস, ঠিক তো? সো আমরা এখন ট্রাই করি চিলি দিয়ে। প্রথমে মজা তো অনেক সফট, ভালোই লাগছে না? দারুণ বানিয়েছে, খুব মজা, ইয়াম্মি। বাবা ভালো লাগছে, ঝাল ঝাল, খুবই ভালো লাগছে খেতে। বাহ, আবার বলে দিচ্ছি, এটা ফ্রাই করার সময় কিন্তু খুব কেয়ারফুল থাকতে হবে, একদম ছিটে ছিটে আসে না। ও, একটু লবণ বেশি হয়েছে মনে হচ্ছে, একটু লবণ লবণ লাগছে, আর চলে। ঝালটা সবকিছু একদম পরিমিত। বাহ, এসেনশিয়ালস চিকেন কাটলেট। তো বন্ধুরা, আমি আর আমার ছেলে ফাইজান আমরা এটা খেতে থাকবো। খেতে খেতে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। সব বাবা কি বলবা সবাইকে? আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিও।